বিকেলের সূর্যটা তখন ধীরে ধীরে মাটির কোলে নামছে। পুকুর পাড়ের কাশফুলগুলো বাতাসে দুলছে, যেন কেউ গান গাইছে নিঃশব্দে। সেই পুকুর পাড়ে দাঁড়িয়েছিল লুছান, চোখে একটা অদ্ভুত শান্তি, কিন্তু মনে তোলপাড়। আজ অনেক দিনের পর সে আবার রূপসা ছানার সঙ্গে দেখা করতে এসেছে। রূপসা ছানা ছিল গ্রামের মেয়েদের মধ্যে সবচেয়ে সুন্দর, কিন্তু তার সৌন্দর্যের চেয়েও বড় ছিল তার হাসি, যে হাসিতে লুছান প্রথম প্রেমে পড়েছিল। তারা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে, স্কুলে গিয়ে একই বেঞ্চে বসেছে, আর সন্ধ্যায় নদীর ধারে হাঁটতে হাঁটতে স্বপ্ন দেখেছে। কিন্তু সময় বদলেছে। লুছান শহরে চলে গেছে পড়াশোনা আর কাজের খোঁজে, আর রূপসা ছানা থেকে গেছে গ্রামে বুড়ো মায়ের যত্নে। দূরত্বটা যেন দিনে দিনে বেড়ে গেছে, তবুও প্রতিদিন রাতে দুজনের চোখে একে অপরের ছায়া ঘুরে বেড়াতো। আজ ৩ বছর পর লুছান ফিরেছে, হাতে ছোট্ট একখানা চিঠি আর একটা লাল রেশমি রুমাল, যেটা রূপসা ছানা তাকে বিদায়ের দিন দিয়েছিল। সে জানতো না রূপসা ছানা তাকে চিনবে কিনা, কিন্তু তার হৃদয়ে একটাই আশা, ভালোবাসা যদি সত্যি হয় তবে সে আমাকে আজও মনে রাখবে। পুকুর পাড়ের পথ ধরে রূপসা ছানা আসছিল একটা কলস হাতে। লুছান প্রথমে কিছু বলতে পারল না, শুধু তাকিয়ে রইল। এত বছর পরও সে ঠিক আগের মতোই, চোখে সেই একই মায়া। রূপসা ছানাও থেমে গেল, যেন সময় হঠাৎ থেমে গেছে। লুছান, সে নরম গলায় বলল। হ্যাঁ রূপসা, আমি ফিরেছি, তোমার রুমালটা এখনো আমার সঙ্গে আছে। রূপসা ছানার চোখ ভিজে উঠল। তুমি তো বলেছিলে শহরে গিয়ে আমাকে ভুলে যাবে। ভুলে গেছি? রুছান হাসল। যে মানুষটাকে মনে রেখেই আমি প্রতিদিন বেঁচেছিলাম, তাকে কিভাবে ভুলে যাই? হাওয়াটা একটু জোরে বইল, কাশফুলগুলো মাথা নুইয়ে দিল, যেন তারা এই পুনর্মিলনের সাক্ষী। রূপসা ছানা কলসটা নামিয়ে রেখে ধীরে ধীরে এগিয়ে এলো। তাহলে এতদিন পর কেন এলে? যেতে পারিনি বলেই তো ফিরেছি। এই ৩ বছরে বুঝেছি, শহরের আলোয় যা খুঁজেছি তা তোমার চোখের আলোর মতো নয়। রূপসা ছানা কিছু বলল না, শুধু তার হাতটা লুছানের হাতে রাখল। চারদিক নিস্তব্ধ হয়ে গেল, শুধু পাখির ডাকে ভরে উঠল বিকেলটা। লুছান বলল, চল, এবার থেকে আমি থাকবো এখানেই, তোমার সঙ্গে, এই পুকুর পাড়ে, এই আকাশের নিচে। রূপসা ছানা হেসে বলল, তাহলে আজ থেকে তোমার নাম হবে আমার হাসির কারণ। সেই হাসিটাই ছিল সত্যিকারের সূর্যাস্তের রং, যেখানে ভালোবাসা হারায় না, বরং চিরকাল আলো ছড়ায়।